আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকালে অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো তোমাদের ফোনে তোমরা কিভাবে খুব চমৎকার রোমান্টিক রোমান্টিক রিংটোন সেট করতে পারবে। তো এই রিংটোনগুলো তোমরা কিভাবে সেট করবে সেগুলো আমি আজ তোমাদের দেখিয়ে দেবো। কোথা থেকে চমৎকার চমৎকার রিংটোন পাবে সেই সম্পর্কে তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবে, না হলে তোমরা ভিডিওটি বুঝতে পারবে না। তো এখানে অনেকগুলো সেটিং করতে হবে, তো তোমরা ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না কীভাবে এগুলো হলো। তো অবশ্যই তোমরা ভিডিওটি পুরোপুরি দেখবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অ্যান্ড্রয়েড বাংলা টিপস মাস্টার এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, যাতে পরবর্তীতে এই চ্যানেলের প্রত্যেকটি আপডেট ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো অ্যাপসটি কীভাবে ইনস্টল করবে আমি ভিডিওর শেষে দেখিয়ে দেবো বন্ধুরা। তো তোমরা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবা। তো চলো বন্ধুরা, আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করি। ওপেন করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। তো অ্যাপ্লিকেশনটা একটু লোডিং নেবে, তারপরে যে নিচে দেখতে পাচ্ছ রিংটোন, এই রিংটোনে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর যতবার তোমাদের অ্যালাউ চাবে বন্ধুরা, অ্যালাউ করে দিবা। তারপরে এখানে ওকে করে দিবা। ওকে করার পর এই যে এখানে তোমাদের ফোনে একটি পারমিশন লাগবে, তো এটাও অন করে দিবা। অন করার পর তোমরা ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে আসার পর দেখতে পাচ্ছ এখানে অনেক তোমরা প্রচুর পরিমাণে এখানে রিংটোন পেয়ে যাবা। তো এই যে রিংটোনগুলো শোনার জন্য এখানে ক্লিক করলে তোমরা এই রিংটোনগুলো শুনতে পারবে। তো আমি একটু তোমাদের শোনাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমি কপিরাইট প্রবলেম হতে পারে, এই জন্য রিংটোনটি তোমাদের পুরোপুরি শুনে দিতে পারলাম না। তো দেখতে পাচ্ছ এখানে আরও প্রচুর পরিমাণে রিংটোন আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ লাভ সম্পর্কেও রিংটোন আছে। এখানে স্যাডে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ আরও অনেক প্রচুর পরিমাণে রিংটোন আছে। সুইট রিংটোন আছে, যে বন্ধুরা দেখতে পাচ্ছ আই লাভ ইউ রিংটোন আছে, লাভ স্টোরি আছে, লাভ অফ মিউজিক, দ্যাটস মাই নেম। তোমরা বিভিন্ন রকম বেস্ট অফ লাভ বিভিন্ন রকম রিংটোন পেয়ে যাবে। তো এই রিংটোনগুলো শুনলে তোমাদের ফোনটির দিকে যে কেউ তাকিয়ে থাকবে বন্ধুরা। কীভাবে এই রিংটোনগুলো চাইলে তুমি করলা তোমার ফোনে সেট, সে জানতে চাইবে। তো এগুলো অনেক চমৎকার চমৎকার রিংটোন এখানে আছে। তো তোমরা অবশ্যই এখান থেকে তোমাদের ইচ্ছা মতো প্রত্যেকটি রিংটোন শুনবা, তারপর তোমাদের যেটা ভালো লাগবে সেই রিংটোনটা তোমরা অবশ্যই এখান থেকে তোমাদের ফোনে সেট করে নিবা। তো এখানে দেখতে পাচ্ছ শর্ট, এটাতে আরও অনেকগুলো রিংটোন আছে। তারপরে যে নিউ বন্ধুরা, এখানে 2020 সালে যতগুলো নতুন নতুন রিংটোন আছে সবগুলো এখানে পেয়ে যাবা। তো এই জন্য তোমরা তোমাদের ফোনের ইন্টারনেট কানেকশনটা দিবা, তাহলে নতুন নতুন রিংটোনগুলো পেয়ে যাবা বন্ধুরা। তো তোমরা ইচ্ছা মতো তোমাদের রিংটোনটা চয়েস করে এখানে সেট করার জন্য বন্ধুরা এই যে 3 ডট আইকন দেখতে পাচ্ছ, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা রিংটোন, নোটিফিকেশন, অ্যালার্ম। তো এটা রিংটোনে তোমরা যেহেতু সেট করতে চাও, তো রিংটোনের উপর ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ রিংটোনের উপর ক্লিক করার পর এটা আমাদের ফোনে এখন যদি কল আসে, তো এই রিংটোনটি আমাদের ফোনে সেট হয়ে যাবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য ফার্স্টে তোমরা তোমাদের ফোনে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরটি ওপেন করবা। প্লে স্টোরটি ওপেন করার পরে এই যে সার্চ বক্স দেখতে পাচ্ছ, এই সার্চ বক্সে এখানে সার্চ করবা রোমান্টিক রিংটোন। রোমান্টিক রিংটোন লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশনটি আমাদের সামনে চলে এসেছে। তো এই অ্যাপ্লিকেশনটি তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবা, তারপর অ্যাপ্লিকেশনটি ওপেন করবা। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবা এবং ভিডিওটি অনেক বেশি বেশি শেয়ার করবা এবং কমেন্ট বক্সে তোমাদের মতামতটি শেয়ার করো। আর অবশ্যই অ্যান্ড্রয়েড বাংলা টিপস মাস্টার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ তোমাদের সকলকে।